আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আহ, আজকে একটা বিষয়ে কথা বলবো। আহ, আমাদের বাংলাদেশের ক্ষেত্রে যেটা বেশিরভাগ দেখা যাচ্ছে যে এসি ফিল্টার আমরা ঘন ঘন চেঞ্জ করে থাকি, ময়লা হয়ে যায়। তো আসলে আমি যদি বলি, হ্যাঁ, এসি ফিল্টার অবশ্যই আমাদের চেঞ্জ করা উচিত। কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ ধুলাবালি, আর ইদানিং অনেক গাড়িতে কিছু অপশন থাকে, সেটা হলো যেটা রিসার্কুলেশন মোডটা। তো এটা অনেকে আমরা ইউজ জানি, অনেকে জানি না। তো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের কিছু কিছু গাড়িতে আছে যে যখন আমরা ফ্রেশ ওয়েদার পাই বা আমরা লংয়ে যাই, তো তখন দেখা গেল রিসার্কুলেশন মোডটা অটোমেটিক অফ হয়ে যায়। যেহেতু সে বাইরের ফ্রেশ ওয়েদার পেয়েছে, তখন সে সেটা আপনাকে দিতে চাচ্ছে। আবার যখন দেখা গেল আমরা ডাস্টবিন দিয়ে যাচ্ছি, তখন আমরা আবার ব্যাড স্মেল পাচ্ছি। তো হয়তো অনেক সময় আমরা ফলো করি না যে আমাদের রিসার্কুলেশন মোডটা কি অফ আছে না অন আছে। তো যদিও সে অটোমেটিক্যালি অফ করে দেয়, বাইরের ফ্রেশ ওয়েদারটা ভিতরে ঢুকাতে চায়, কিন্তু অন করার সময় আসলে সে অটোমেটিক্যালি করে না, যে না এখন ব্যাড স্মেল বা সামনে একটা ডাস্টবিন। তো সেক্ষেত্রে হয় না, সেক্ষেত্রে আমাদের নিজেদের করে নিতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা ড্রাইভ কন্ডিশনে আমরা এটা ফলো করি না। তো যাই হোক, এটার জন্য আমাদের যে সমস্যাটা হয় বেশিরভাগ, আমি অনেকগুলো গাড়িতেই এই কনসার্নটা পেয়েছি। কাস্টমার বলে যে ব্যাড স্মেল। আসলে যে ব্যাড স্মেল, এটা আসলে মানে একেবারে বাজে একটা দুর্গন্ধ। তো অনেকে দেখা গেল অনেকগুলা স্প্রে রাখে গাড়িতে, বা রুম স্প্রে। তো আসলে অনেক ধরনের স্প্রে রাখেন ওনারা, যেহেতু ব্যাড স্মেল থাকে, যার কারণে ওনারা ইউজ করেন। বাট আসলে আলটিমেটলি এটা ইউজ না করাটাই উচিত। কারণ যেহেতু আমার একটা ব্যাড স্মেল আসতেছে, অবশ্যই আমার গাড়িতে কোনো একটা প্রবলেম আছে, ইমিডিয়েটলি সার্ভিস সেন্টারে যোগাযোগ করা উচিত। কারণ আমি এর আগে আরও কয়েকটা গাড়িতে সেম কনসার্ন পেয়েছিলাম। তো আমি এই সমস্যাটা সমাধানও করেছি। তো আজকে আমি আরেকটা গাড়িতেও সেম একই প্রবলেম। তো এটা হচ্ছে রেঞ্জ রোভার 2016 মডেল ইয়ারের। তো এই গাড়িটাতেও সেম ব্যাড স্মেল। তো আসেন আজকে আপনাদেরকে দেখাবো ব্যাড স্মেলটা কেন আসে বা কোত্থেকে আসে। যাই হোক, যে জন্য ব্যাড স্মেলগুলো আসে আমি আপনাদেরকে দেখাতে চাই। যেমন আমরা এখানে দেখতেই পাচ্ছি একটা পোকা মরে আছে। তো শুধু তাই না, এখানে কিছু শ্যাওলা পড়ে আছে। শ্যাওলাগুলো একেবারে পিছলে পিছলে আমার হাতটা ময়লা হয়ে যাচ্ছে। আমি যদি একটা সাদা কাপড় নিয়ে দেখাই, সেই ক্ষেত্রে এই যে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে এখানে সাদা এক ধরনের পাঙ্গাস পড়ে গেছে। তো যখন আমরা এসিটা অন করি, তখন দেখা গেল এটা একটু ওয়েস্ট থাকে, বা এসিটা যখন অফ করা হয় কিছুটা সময় এটা ড্রাই হয়ে যায়, তখন ওই ধুলাগুলা এবং পানি দুটা মিলেই এখানে এক ধরনের আঠা আঠা হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইগুলো এক পর্যায়ে জমতে জমতে এগুলা থেকে একটা ব্যাড স্মেল আসে। তো আমরা আজকে এখানে অলরেডি দেখা যাচ্ছে, এই যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে একদম, মানে কীভাবে ব্যাড স্মেলগুলো আসে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো পুরো পাঙ্গাস পড়ে আছে, ঠিক আছে। আমরা এটা খুলেছি, এটা আমরা চেঞ্জ করতে চাচ্ছিলাম, বাট পার্স নেই, এটা পুরো কালি চলে আসছে। যাই হোক, এটা অন্য ইস্যু। বাট মূল প্রবলেম কিন্তু এই যে শ্যাওলার মতো যেটা পড়ে আছে, এইগুলোর কারণেই আমরা এই ব্যাড স্মেলগুলো পাচ্ছি। তো অবশ্যই আমাদের রিসার্কুলেশন মোডটা সবসময় অন রাখলে বাইরের ডাটিটা আমাদের গাড়িতে আসতো না। সেক্ষেত্রে আমাদের এই ধরনের ব্যাড স্মেলটা আমরা আর পেতাম না। আর অবশ্যই আমাদের এসি ফিল্টারটা পরিষ্কার করে নেওয়া উচিত কন্টিনিউ। এটা হচ্ছে এসি ফিল্টারটা, এটা হচ্ছে গাড়ির ইভাপোরেটর বক্সে। এগুলো আসলে অনেকগুলো এখানে মোটর আছে,
যেহেতু এটা হট অপশন আছে, কোল্ডের অপশন আছে, টেম্পারেচার কমানো বাড়ানোর অনেক অপশন আছে। এটা হচ্ছে হট যেটার মাধ্যমে আমরা হট ইয়ারটা পাই, সে তখন এটার মাধ্যমে এটার ভিতর দিয়ে হট বাতাসটা তখন যায়, তখন আমরা হট ইয়ারটা পেয়ে থাকি। আমরা আসলে এটা পুরো ড্যাশবোর্ডটাই খুলেছি, আর আসলে এটা খোলাটা খুবই যত্ন সহকারে খুলতে হবে। অনেকগুলো পার্টস আমরা খুলেছি, পুরো ড্যাশবোর্ড 1 বাই 1, স্টিয়ারিং সবগুলোই আমরা খুলেছি 1 বাই 1, সব খুলেছি। এটা হচ্ছে আমাদের গাড়িটা। যাই হোক, আসলে অনেক কষ্ট করতে হয় এগুলো খুলতে গেলে, তো বাট খুবই কেয়ারফুলিভাবে এটা খুলতে হয়। আপনাদের এ ধরনের কোনো কনসার্ন থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আসলে এগুলো অনেক কষ্টকর। আমরা পুরোটা ড্যাশবোর্ড খুলে ফেলছি, দেখতে পাচ্ছেন পুরোটা ড্যাশবোর্ড খুবই যত্ন সহকারে খুলতে হয় এগুলো। আসলে অনেক সময়ের ব্যাপার এবং অনেক যত্ন সহকারে এগুলো সব কিছু খুলতে হয় 1 বাই 1। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আপনাদের এই ধরনের কোনো কনসার্ন থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।